ও দাদা আরে সবার জায়গা দেবে ও মেয়ে ছেলে তুমি শোভা না তুমি শিখতে পাবো আমি পাবো না বন্ধু লোক একসঙ্গে কতদিন কত কি খাইছি হে আজ আমাকে সাড়ে শোভা জায়গা দিলে না তুমি যখন আমার বাড়িতে এসে তো স্কুল ঘরের চেয়ার সরিয়ে সরতে দিয়েছি আর আজকে তুমি আমাকে যদি জায়গা দিলে মনে থাকবে হালা যার বাড়ি যাচ্ছি বলছি মেয়ে ছেলে আছে হালা মেয়ে ছেলের দাম আছে আমি এখানে মেয়ে ছেলে সেজে দাঁড়িয়ে থাকি মেয়ে ছেলে বললে অনেকজনা জায়গা দেবে অসহায় মেয়ে ছেলে এত জায়গা দিই কালা দে যে দে রে আমাকে ভালো করে মেয়ে সাজিয়ে দে শান্তি পাবে এই যে সুন্দরী আই লাভ ইউ সুন্দরী লয় আমি শুন পাব রে তোমার মতো সুন্দরী ওই কন্যা যদি পাই আমাকে বিয়ে করুন আমার নাই কো কোনো আই এক কথা দি তারে আমার বউ করিতে চাই কিন্তু ফুল সজ্জা রেখে মুখে পড়িবে ছাই তুমি বলো রাজকে না তুমি বলো রাজকে না তুমি বলো তোমার মতো সুন্দরী ওই কন্যা যদি পাই এক কথা দি তারে আমার বউ করিতে চাই তুমি বলো রাজকে না তুমি বলো রাজকে না তুমি বলো তোমায় আমি চাই তুমি বলো রে কিনা তুমি বলো রে কিনা বলো
দিদি তুমি আমাকে পাশের গ্রাম পাঠিয়ে দিলে সেখানে খুঁজে খুঁজে করলাম সেখানেও নেই আমি সবার ঘরে খুঁজে এলাম নেই তাহলে কি হবে বলো তো কোথায় গেল কে জানে সত্যিই রাগ করে চলে গেল নাকি বলতো মা আমি ফিরে এসেছি মা তোর বাবাকে পেয়েছিস বাবাকে খুঁজে পাইনি জানো অনেক জায়গা খুঁজলাম বাবা দেখে পেলাম না একটা জঙ্গলে বাবাকে খুঁজতে গেলাম বাবা তো দেখা পেলামই না পেলাম একটা মেয়ের দেখা আর সেই মেয়েটাকে আমি কি করেছি জানো কি করেছিস তোমাদের না জানিয়ে আমি সেই মেয়েটাকে বিয়ে করেছি মা তোমার নাম কি মা আমার নাম কুমারী কুমারী অকুমারী বালা দাসী বাবারে এত বড় নাম শোনো বৌমা এত বড় নাম ধরে ডাকার সময় নেই আজ থেকে তোমার নতুন নাম দিলাম ছোট দেখে ফুলটুসি ওতে আমি খুব খুশি তাই নাকি শোনো আমরা তোমার শাশুড়ি মা হই শাশুড়ি মা শাশুড়ি হ্যাঁ আমি তোমার শোনো দাঁড়িয়ে আছো কেন দুটো আমার মা আরে তোমার দুটো শাশুড়ি পায়ে হাত দিয়ে প্রণাম করো তোমার বাবা একা ইঞ্জিন দুটো ট্রলি টান নাকি বুঝলি আরে তুমি বউ মানুষ বেশি বকো না তো পায়ে হাতে প্রণাম করো তো প্রণাম নেবেন নাকি হ্যাঁ আমি তোমার বড় শাশুড়ি প্রণাম নেব না মেয়েগুলো হাতে ঝাঁটা নাই গো আমার মুখে দুবারই বেজু শেষ করে বউর ভাই প্রণাম আশীর্বাদ দেবো তবে তো ছেলে পেলে হবে আমার মতো এই রকম কাজ যেন কেউ করেই না ভাই ছেলের ভালোবাসাকে বিয়ে করলে বেটা বিয়ে করে শোধ করি আশীর্বাদ করি হ্যাঁ রে ঠিক হলো এই বৌমার মাথায় চুল নাই ন্যাড়া ওল্লের মতো মাথাটা লাগছে সে কি জিজ্ঞাসা করে কি হয়েছিল আচ্ছা মা তোমার মাথায় চুল নাই ন্যাড়া ওল্লের মতন কেন মাথাটা আর বলেন না শ্বশুরি গো শ্বশুরি নয় বলো শাশুড়ি মা বাবা মরে গেল দি গয়া গিয়েছিলাম দি গয়ার পান দাদা বৈদ্যুরা নেড়া গজি দি আহা রে দুঃখ করো না দামি তেল কিনে দেবো আপনি চুল গজাবে মা গন্ড গন্ড প্রণাম করছো যে আশীর্বাদ হ্যাঁ ছেলে পেলে হবে তো বললাম তো একবার হবে শুনতে পাওনি তাহলে হবে হ্যাঁ প্রণাম করো আমনি লেবেন ছোট শাশুড়ি হয় ছেলেগুলো পায়ে জিতু না আমার মাথায় দুবারই বেজু শেষ কালে প্রণাম করো আশীর্বাদ করবো আশীর্বাদ একি বৌমা কোমরে গুটি গুটি ওগুলো কি এই কোমরে গুটি গুটি ওগুলো কি কাঁঠালের বীজ ওখানে কেন রেখেছো মা কাঁঠাল বীজ হয় তো খেয়ে ফেলেছি আচ্ছা খিদের টানে দিদি একটি পায়খানার সঙ্গে নেমে গিয়েছ দিয়া আমি ধুইয়ে রেখে দিলাম তরকারি করে খাবো বাবা রে কি সঞ্চয় বৌমা হয়েছে আমাদের আমার নাম সঞ্চিতা তো খুব ঘুম পাচ্ছে বিছানা করে দাও মা শুভ মা ও হারাম জাদাই বেলা 12 টায় সন্ধে লাগিয়ে দিল শোনো বৌমা আমি কত শুভ কেন আমার ছেলের কাছে না আমাদের গায়ে নিয়ম তাই লয় কি নিয়ম বিয়ের পর 7 দিন শাশুড়ির কাছে শুতে শোনো আমার ছেলে যখন বিয়ে করেছে এখন আমাদের নিয়মে চলতে হবে না আমাদের গায়ে তা বললে হবে না তোমাদের গায়ে কি নিয়ম আছে আমার দেখে দরকার নেই এখন আমাদের ঘরে বউ হয়েছে আমাদের যা নিয়ম তাই তোমাকে মানতে হবে এই রে শোনো আজ তোমাদের বাসর ঘর আজ বাঁশ যাবে কার রে কার বাঁশ কোন দিকে যাই দে এই ফুলের সজ্জা রাতে এক ঘরে এক খাটে এক বিছানাতে আমার ছেলে আর তুমি থাকবে ওই কাসার বাটিতে এক বাটি তেল আছে তেলটাকে নেবে তোমার স্বামীর পায়ে ভালো করে মালিশ করে দেবে স্বামীকে প্রণাম করবে তারপরে পাশে গিয়ে শোবে ঠিক আছে এখানে শুতে হবে হ্যাঁ ছেলের কাছে দুদিন সময় দিলে হইতো না আমি নিজেকে আরো তৈরি করে নিতাম আর তোমাকে তৈরি করতে হবে আমরা কি জন্য আছি আমরা ঠিক তৈরি করে দেব শোনো বৌমা ওই যে ঘটি পাশে গ্লাস আছে ওই ঘটিতে জল আছে গ্লাসে ঢালবে আর আমাদের ছেলেকে দিও জল খাবে প্রতিদিন খায় নাকি কেন আজকে খাবে আজই খাবে হ্যাঁ আজ 4 বস্তা আলু তুলবে খাবে না পুরিয়ে
বললাম রে চলো দিদি দরজা লাগিয়ে দি যায় চল না দরজা লাগিয়ে না কেন রাতে হিসু করব না পাশে বাথরুম আছে চলো পাশের ঘরে থাকব কোনো ভয় নেই অসুবিধা হলে ডাকবে ভয় পেলে আমি ডাকবো সারা দিন এই যে আলা কোনো সন্ধে লাগে না সন্ধে লাগিয়ে দিলে আরে ভয় কি আমি তোমার স্বামী শোনো স্বামী স্ত্রী জীবনে ফুলসজ্জা রাত একবার আছে বার বার আসে না এই যে হইলো আমারও শেষ রাত তাই এই রাতটা হেলায় হারাবো না অনেক রাত হয়ে গেছে শোনো বিছানায় শুয়ে শুয়ে সারা রাত জেগে থাকবো আর গল্প করবো ঠিক আছে শুয়ে পড়ে আ फाजिल मेरे दात फोन कर दाँत बजे मे না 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 স্বামীর পাশে শুতে জানো না স্বামীর মুখে পাছা দিয়ে শুতে হয় আমি তো মনে করছি ওইদিকেই ফুল সাজ্জ তোমার মুখ মনে করে তোমার পাছা আমি চুমকে নিয়ে নিয়েছি ওই তুমি এই যে আমি ওরে আমার সব ছিটে খুঁজে গেল হাই ভগবান এ আমার মতো এইরকম কাজ কেউ করিস না ভাই খালে বেটা বিয়ে করিয়ে ফুল সজ্জা করে সেই যেতে রে খালা সকাল হচ্ছে না রে মসজিদে আজানও দিচ্ছে না আজ হাফেজ ঘুমিয়ে গিয়েছে নাকি ওই যে টহল দিচ্ছে মনে হচ্ছে ওরে ভজ গৌরাঙ্গ আমার ফুল সজ্জার সঙ্গ আমার সব ছিঁড়ে খুঁজে গেল রে বৌমা উঠছে না পাড়ার লোকে নিন্দে করবে এবার বৌমা তো একেবারে বাচ্চা মেয়ে ওসব কিছু বোঝে না আর আমাদের পরে এখন ঘুমিয়ে গেছে বুঝতে পারবে না আমরা বোঝে না বললে হবে ফুল সজ্জা রাতে রেখে দিয়ে কিছু বোঝে না বললে হবে ওরা ঠিক জানে যে ডাকবে চলো তোকে বলি কোথায় গেল বলো তো সেইটাই তো জিজ্ঞেস করছি সারা রাত আমার পাশে শুয়েছিল কোথায় গেল বলো তো সেইটাই তো জিজ্ঞেস করছি শোনো আমার মনে হয় পুকুর ঘাট গিয়েছো তোমরা বাথরুম ঘাটা দেখো আমি পুকুর ঘাটা খুঁজে যা পুকুর ঘাটে কি করে যাবে দরজা তো লাগানো ছিল বেরে কি করে বেরোতে পারবে না আর বাথরুম ঘরে যদি যায় তা মেয়ে ছেলে মানে একটা গামছা পরেও তো যাবে ল্যাংট হইয়ে তো চলে যাবে না কাপড় খুলে না আবার কি মন বলছে বলতো আমাদের পরেশ তো একটু বড় সরো আর যাকে বিয়ে করেছে বাচ্চা মেয়ে হালকা বয়স বুদ্ধিও সেরম হয়নি মনে হয় রাত্রিবেলায় পরেশ চেপে ধরেছে আর বাচ্চা মেয়ে তো ভয় পেয়ে গেছে আমার মনে হয় কাপড় মাপড় খুলে দিয়ে ল্যাংট হয়ে কত চুপ করে বসে আছে ঠিক বলেছো দেখো দেখো এদিকে খুঁজো ভয় নাই বৌমা কিসের ভয় প্রথম প্রথম ভয় লাগে কোনো ভয় নাই বৌমা এই তুমি ঘরে ঢুকলে কি করে তুমি ঘরে ঢুকলে কি করে আমি তো আরে ঢুকতে চাই নাই রে হ্যাঁ তোরাই তো টেনে টেনে শোনো তোমার কথা পরে শুনবো হ্যাঁ তোমাকে তাড়িয়ে দিল ছেলে দিয়ে তারপর আবার খুঁজ দিয়ে গেছিল হ্যাঁ দি খুঁজ দিয়ে তোমাকে তো পাইনি একটা বাচ্চা মেয়েকে বিয়ে করে নিয়ে চলে এসেছে দে দেখো ফুল সজ্জা রাতে রেখে দিয়ে গেছি
ওই দেখো বৌমা কাপড় খুলে ল্যাংটায় মাঠে মাঠে পালিয়েছে। মা এই যে ভদ্রলোক, তোমার লজ্জা নেই? আমি ছেলে হয়ে তোমাকে ঘা ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দিলাম, আর তুমি ঘরের ভেতরে আমার ঢুকে বলে? আমি তো ঢুকতে চাই নাই বাবা রে। কে ঢুকেছে তোমাকে? তুই তো আমাকে টেনে বাড়ি ভরলি বাবা রে। আমি বাড়ি ভরেছি বললাম মানে? আরে পরেশের মা, হ্যাঁ তোর বেটা যাকে বিয়ে করেছিল, হ্যাঁ সেটা আর কেউ নয়। কে গো? চিন্তা করি না, তোর বাবা চেনে। চেনো নাকি মেয়েটাকে? চিনি মানে সেই মেয়েটা। কে গো? কার মেয়ে? কার মেয়ে? ওর বাবার নাম জানতো? বাবার নাম জানি রে। কে গো? ওর বাবার নাম আমি রে। হ্যাঁ ভালো করে বলো না, সে মেয়েটা কে? ওরে সেই মেয়েটা হচ্ছে আমি ছিলাম রে। এখন আমি তা কথা বলছি, সে কত সুন্দর মেয়ে ছিল, কাপড় পরে দাঁড়িয়ে ছিল, বাচ্চা মেয়ে। তোরা চালিয়ে দিলি। হ্যাঁ আর বুদ্ধর বাড়িতে ছুটতে গেলাম, তো যে হারামজাদা মেয়ে ছিল আছে বেরো। আমি বাবু ওর বাড়িতে একটা কাপড় নিয়ে মেয়ে ছেলে দিয়ে হয়ে সাথে দাঁড়াইলাম, আর তোর বেটা আমাকে ভালো মেয়ে মনে করে বিয়ে করলে রে। বাড়ি এসে বারে বারে বলছি শাশুড়ির কাছে শুভ, আর তুই মাগি তাড়িয়ে দিলি রে। ও মাগি বলছে জল খাইও তোমার স্বামীকে রে। আর বলো না, তোমার ওই গুণের কথা খুলে চিৎকার করে বলো না, আমাদের পাশের বাড়ির লোকে যদি জানতে পারে শুনতে পায় এই কথা এই ঘটনা, সকালে উঠে আমাদের গায়ে থুতু দেবে। তাই আমি কলকাতায় ভালো ছিলাম, লেখাপড়া করছিলাম, যত খিটকাল এলো ঘরে এসে, তাই আমি ভোরের ট্রেন ধরে কলকাতায় চলে যাচ্ছি, তুমি দুটো মা নিয়ে সংসার করছি। না বাবা, তুই ওরা বলিস না তোকে ভালো মেয়ে দেখে আমি বিয়ে দিয়ে দেবো রে। এই না মনে হলো একটু ছেলের মনে হচ্ছে কত দুঃখ বলো তো, আবার কলকাতায় চলে গেল। না মনে ঠোঁট দেখো মনে হচ্ছে সম্মুখের মতো ফেটে গেল। আজ আর সকাল হবে না, পাঁচখানা রাত এক জায়গায় লাগিয়ে দেবো। ভালোই হবে তাহলে। ফুল সাজা ঘরে কি করো তুমি? ওকে পয়সা দিলাম, ফুল আনবে না? ও ফুল দিয়ে কুল দিতে ছিটে দিয়ে না।